জেব্রোনিক্সের একটি মোস্ট পপুলার ব্লুটুথ স্পিকার, আর এটা হলো জেব্রোনিক্স Zeb-Astra 20 আর 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। এই ভিডিওটিতে আপনারা পাবেন এই স্পিকারটির টিয়ার ডাউন ভিডিও, অর্থাৎ এই স্পিকারটিকে আমি খুলবো এবং আমি আপনাদেরকে দেখাবো এই স্পিকারটির মধ্যে কি কি আছে। তো চলুন আর দেরি না করে এবার ফটাফট স্পিকারটি খোলা যাক। তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন এবং পাচ্ছেন জেব্রোনিক্সের লোগো। এছাড়া স্পিকারটির একদম টপে আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি এবং স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন এবং সমস্ত পোর্টসগুলি। তো এই স্পিকারটিকে আমি খোলার জন্য আমি ইউজ করছি টাপারিয়ার একটি 2-in-1 অর্থাৎ বোথ সাইড স্ক্রু ড্রাইভার। তো এটার মাধ্যমে কিন্তু আমি এই স্পিকারটিকে খুলবো। তো একদম প্রথমে আপনারা স্পিকারটির একদম ফ্রন্টে যে মেটালিক গ্রিল প্রোটেকশনটা পাচ্ছেন, তো সেই মেটালিক গ্রিল প্রোটেকশনটাকে খুলে নিতে হবে। তো এখানে আপনারা স্ক্রু ড্রাইভার দিয়ে খুব সাবধানে প্রেস করলে কিন্তু মেটালিক গ্রিল প্রোটেকশনটা খুলে আসবে। তো আমি সাবধানে বলছি তার কারণ এখানটা কিন্তু খুলতে গেলে এটা ড্যামেজ আসতে পারে, কারণ এখানে আপনারা পাচ্ছেন এটা সম্পূর্ণ প্লাস্টিকের সঙ্গে। মনে হচ্ছে এটা খুলে গেছে, হ্যাঁ। তো মেটালিক গ্রিল প্রোটেকশনটাকে আমি অলরেডি খুলে ফেলেছি এবং এখানে আপনারা পাচ্ছেন একটি ফেব্রিক। তো এটা হচ্ছে স্পিকারটির মেটালিক গ্রিল প্রোটেকশন, যেটা আমার খোলা কমপ্লিট, এবং এখানে আপনারা পাচ্ছেন একটি ফেব্রিক। তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার। তো এখানে পাচ্ছেন একটি 5 ওয়াটের স্পিকার এবং এখানে একটি পাচ্ছেন 5 ওয়াটের একটি স্পিকার এবং এখানে আপনারা পাচ্ছেন ডুয়েল সাব উফার। এছাড়া স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন টোটাল 12টা স্ক্রু। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু সত্যি অসাধারণ। তো টোটাল 12টা স্ক্রু আপনারা পাচ্ছেন। তো এই স্ক্রুগুলি আমি এবার একের পর এক খুলবো। তো স্পিকারটির ফ্রন্টের 12টা স্ক্রু আমার খোলা কমপ্লিট। তো এরপর একদম ব্যাক সাইডে অর্থাৎ এই যে আপনারা পোর্টসের পার্টটা পাচ্ছেন, তো এখানেও কিন্তু আছে টোটাল 2টি স্ক্রু। তো এই 2টি স্ক্রুকে এরপর আমি ওপেন করব। তো আমার ব্যাক সাইডের স্ক্রু দুটো খোলা কমপ্লিট। তো আমার অলরেডি স্ক্রুগুলি সব খোলা কমপ্লিট। তো এরপর একদম ফ্রন্টে আপনারা যে পার্টটা পাচ্ছেন, তো এই পার্টটা আশা করি এরপর বেরিয়ে আসবে। তো এরপর আপনারা একদম ব্যাক সাইডে যে পার্টটা পাচ্ছেন অর্থাৎ যে পোর্টসের যে পার্টটা পাচ্ছেন, তো এই পার্টটাকে আপনারা এবার খুলে নিতে পারেন। তো আমি এবার এই পার্টটাই আমি ওপেন করছি। তো একটু প্রেস করতে কিন্তু আপনারা দেখবেন এই পার্টটি খুলে আসবে। তো এরপর একদম ফ্রন্ট অর্থাৎ স্পিকারের যে পার্টটা আপনারা পাচ্ছেন, তো এই পার্টটাকে আমি এবার খুলবো। তো বেশ বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটিকে। তো আমি অনেকক্ষণ ধরেই এটা খোলার চেষ্টা করছি, বাট এখনও পর্যন্ত আমি সাকসেসফুলি এটাকে খুলতে পারিনি। তো আমি বেশি প্রেসও করতে পারছি না, কারণ এটা সম্পূর্ণ প্লাস্টিকের। তো যখন তখন কিন্তু এটা এই যে পার্টটা পাচ্ছেন আপনারা, এই পার্টটা কিন্তু ফেটে যেতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি স্পট পড়ে গেছে একটা। তো অনেকটা সাবধানের সঙ্গে কিন্তু আপনাদেরকে এই পার্টটা খুলতে হবে। তো এটা আমি জানি না কেন এখনও পর্যন্ত খুলে আসছে না। তো আমি সব স্ক্রুগুলোই অলরেডি খুলে দিয়েছি, বাট এই পার্টটা কিন্তু এখনও পর্যন্ত আমি খুলতে পারছি না। তো এটা কিন্তু আপনাদেরকে একটু ভোগাতে পারে স্পিকারটি খোলার ক্ষেত্রে। তো আমি জানি না কেন এই পার্টটা কিন্তু বেরিয়ে আসছে না স্পিকার। তো এটা কিন্তু যথেষ্টই ভোগাচ্ছে আমাকে। তো অনেক চেষ্টা করার পর আমি এই পার্টটি খুলতে যাই হোক আমি সক্ষম হলাম বা সক্ষম হয়েছি। তো যাই হোক, তো এর ভিতরে অর্থাৎ স্পিকারটির ভেতরে আপনারা যে ওয়্যারের কানেকশানটা পাচ্ছেন, তো এই ওয়্যারগুলি এতটাই শর্ট আপনারা পাবেন, অর্থাৎ স্পিকারটির ভেতরে এতটাই শর্ট ওয়্যার ইউজ করা হয়েছে। তো সেই কারণে কিন্তু স্পিকারটি এই পার্টটা কিন্তু খুলে আসছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ আঠা দিয়ে পেস্ট করা আছে। তো সেই কারণে কিন্তু আরও স্পিকারটি আমি খুলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো এটা যদি আমি খুলি তাহলে স্পিকারটা কিন্তু সম্পূর্ণ ড্যামেজ হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি খোলার রিস্ক নিচ্ছি না। যাই হোক, তো আপনারা যতটা পারছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো ভেতরে কিন্তু আপনারা এরকম একটা ডিজাইন বা সারফেসের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। তো এখানে আপনারা পাচ্ছেন একটি ব্যাটারি। তো যাই হোক, আমি এই যে ভলিউম বার যে পার্টটা পাচ্ছেন আপনারা, অর্থাৎ এই পার্টটা আমি একটু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আপনারা এই যে কানেকশানগুলো পাচ্ছেন, তো এইগুলো আমি একটু খোলার চেষ্টা করছি।
তো এই কানেকশানগুলি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই হচ্ছে মেন স্পিকারটির বোর্ড। তো এখানেও কিন্তু খুব ভালোভাবে পেস্ট করা আছে, তো এটা আঠা দিয়েই পেস্ট করা আছে। তো এই আমি খুলতে পারলাম শেষ পর্যন্ত। তো এখানে কিন্তু আপনারা সমস্ত কানেকশানগুলি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, তো এখানে পাচ্ছেন অক্স পোর্ট, মাইক্রো এসডি কার্ড স্লট, ইউএসবি স্লট এবং পাচ্ছেন আপনারা ডিসি 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং এখানে আপনারা পাচ্ছেন সমস্ত বাটনগুলি। তো আপনারা একটু কানেকশানগুলি দেখে নিতে পারেন। তো এখানে কি কি কানেকশান ইউজ করা হয়েছে। তো এটাই হচ্ছে স্পিকারটির মেন বোর্ড, আপনারা একটু ভালো করে দেখে নিতে পারেন। তো এরপর আমি স্পিকারটির পাওয়ার অন করছি। তো এখানে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন। তো স্পিকারটি অলরেডি অন হয়ে গেছে এবং এখানে আপনারা দেখছেন একটি ব্লু কালারের এলইডি ব্লিঙ্ক করছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। সো এরপর আমি সং প্লে করছি। Low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yeah, go, go, go. Hustle hard, hustle every single day. I've been making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way. And in the driveway is a nice range, cause I'm down to the climb, I'm fighting. Another human bitch, now I'm a complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. We'll see with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go. You got a mind, but even that could change. You can flip the gray matter like some batter in your brain. That's why I say, fake it till you make it A. And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst I say and turn them to a game. Take the best I say and put them on display. On repeat in your brain till you're feeling no more pain. Never slow yourself down, you can do some more. Lose stress, start a pain, and you find it more. Open it up and finally explore everything that you thought you could never do before. Even when you feel low, you can still go. Even when you feel. তো এই স্পিকারটি সম্পর্কে আমি একটা কথা আপনাদেরকে বলবো। তো এই স্পিকারটি 999 টাকা দিয়ে আমি পারচেস করেছিলাম। তো এই স্পিকারটি কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার এবং স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার। তো আপনারা সাউন্ড কোয়ালিটিটাও শুনলেন। তো 10 ওয়াটের এই স্পিকারটি থেকে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। অর্থাৎ এই স্পিকারটি কিন্তু আপনারা ইনরুমে ইউজ করতে পারেন এবং আউটডোরেও সমানভাবে ইউজ করতে পারেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।